Stories Diary. তো মেয়েটির নাম মিনি এবং তার পাখির নাম মিখু। তারা এই সবুজে ঘেরা মনোরম মধুর পথ পাড়ি দিয়ে যাচ্ছে তার পিসির বাড়ি। এই রাস্তায় তারা যাই কিছু পায় সবকিছু সংগ্রহ করে এবং যেতে যেতে তারা অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয় এবং সব বাধা পেরিয়ে তারা যেতে শুরু করে। যখন তারা ক্লান্ত হয়ে পড়ে তখন তারা একটি গরুর দেখা পায় এবং গরুর পিঠে চড়ে তাকে নিয়ে যেতে বলে তাদের পিসির বাড়ি, কিন্তু কোনো কাজ হয় না। গরুটা ঘাস খুঁজে পায়, ঘাস খেতে শুরু করে। তাই অবশেষে মিনি গরুর পিঠ থেকে নেমে হাঁটতে শুরু করে। এবং যেতে যেতে তারা এক চোরকে দেখতে পায় যে কিনা মুরগি চুরি করে পালাচ্ছে। তাই মিনি তার পিছু করে এবং মিনি ছোট হওয়ায় তাকে ধরতে পারে না, সে পড়ে যায়, কিন্তু সে আবার উঠে চোরের পিছু করে। আজকে পর্যন্ত এতটাই। আমরা পরের ভিডিওতে দেখব মিনি চোরকে ধরতে পারে নাকি সে ব্যর্থ হয়। তারপর কি হয় শুনতে চাইলে কমেন্ট করুন।